মালা খেয়ে পেছনে ভয় মোটা করেছিস তো তোমার বান্টুতে মারলি আমি তোর বান্টুই উড়িয়ে দেবো রান ও তো হেলিকপ্টার হেলিকপ্টার দিদি আছে দিদি আছে কই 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 এবে মারব না বস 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 কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না আমরা যাকে মারলাম কিন্তু কেন মারলাম হ্যাঁ মারলাম দারুণ মারলাম সেটা তো বুঝলাম কিন্তু কেন মারলাম খুব জোরে জোরে মারলাম মেরে গাঁড়া ভেঙে দিলাম সেটা তো বুঝলাম কিন্তু কেন মারলাম হ্যাঁ ভালোই দিলাম মেরে দাঁত ভেঙে রক্ত বার করে দিলাম কিন্তু কেন মারলাম বেশ করেছি মেজার একটা কথা বলে তোর মেরে গাঁড়া ভেঙে দেবো এখানে বেশ বলতে মানে থাক না না শোন না না আমি শুনবো না বলতে হবে না বেশ শোন বলতে হবে আমি শুনবো না অত করে যখন আবার বলছি তখন আবার শুনে এলে বল বল প্রায় এক সপ্তাহ আগের কথা তুই আর আমি তো প্রতিদিন একসাথে থাকি কিন্তু তুই ছিলিস না সেই দিনই হলো আমাদের প্রেম কাহিনী শুরু মারা তোমার কবে থেকে প্রেম করতে লাগলি রে জানি থবরা ভালো নয় তাই একবার চেষ্টা করে দেখলাম শোন তাহলে ঘটনা আমি সেদিন কি করে পটিয়েছিলাম আরে আমার জান কোথায় চললে পাছা নড়িয়ে নড়িয়ে জান বলবি না না জান বলে মেরে কাঁড়া ভেঙে দেব আই লাভ ডা ইউ বেবি এই কুত্তার বাচ্চা কি বললি আমি তো অন্তিনে ফোন আইবি অনেক কষ্ট করে একজনকে পেয়েছিলাম সে তো বুঝতেই পারলাম প্যার বহুত হাসিন থা আমারা প্যার সবসে জুদা সবসে আলাগ কিন্তু আমাকে মারা এটাকেও বললো না যে সত্যিকারে ভালোবাসতে গেলে মন দিতে হয় দেখ ভালো করে ভাববি আমি যেই মেয়েকে বাহুবলীর মতো সাহস দেখে নিজের লাইন আনার চেষ্টা করলাম পাঁচু তাকে মারা পাঁচ টাকা গোলাপে ফুটি নিলবে ফুটি নিল হাঁটি দিলাম যে পটাবে তাকে হাঁটি দেবো ওই জন্যই মনে আমরা পাঁচুকে মারলাম বেশি গান পেয়ে মারলে বা তোকে মারবো কি পিল্লু চুতে ডনা কাছে দিন বাই দিন মারা কাজ করছি ঘুমাতে দিচ্ছে না রাতে শান্তিতে সত্যি কিন্তু ওর পেছনে ঘোরাটা ফালতু হচ্ছে এ পিল্লু ভাই লালু সর্দার আমাকে রাতের বেলায় ভালো করে ঘুমোতে দিচ্ছে না ওর কাছে ঘুমাও নাকি রাতে লালু সর্দার খুব বড় পড়া আছে কি কি বড় আছে ওর না মানে মনটা অনেক বড় আছে মনটা মনটা ও বেশ ওইসব বাদ দে চল কাজের কথায় আসি একটা সিক্রেট কাজ আছে তাহলে সিগারেট দাও দুটো মিলে আসি ভাই আমার জন্য দুটো বাচ্চা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সিক্রেট কাজ বলেছি আর আমি সিগারেট খাবে আরে মারা রে মেরে গাড় ভেঙে দিল তোর দ্বারা কাজ হবে না তুই যে কাজটা দিছিস সেটা শুন এই শহরে বড় নামি দামি চোরকে ডেকে নিয়ে আয় পাক ঠিক আছে চললাম যা বিল্লু ভাই তোমার জন্য দুটো খতরনাক চোর এনেছি খতরনাক কই চোরগুলো এই এলাকার সবথেকে খতরনাক চোর মন্টু ঝন্টু এদেরকে দেখেই চোর চোর মনে হচ্ছে তোদেরকে দেখ বাচ্চা ছেলে পুরো একদম দুধ খাস এখন কাজ করি লাও টাকা দাও না তো ভিখারি তো থাকবোই তাড়াতাড়ি কাজের কথা এসো দুটো অর্ডার ক্যান্সেল করে এসেছি অনেক কাজ আছে আমাদের এখন গিয়ে বেশ তাহলে যা ওই দুটোই কাজ করাই তারপর আমারটা করবি না মানে সেটা বলছি না এই কাজটাও করে দেবো আগে কাজ সেটা আগে বলো লালু প্রধানের মোবাইলে এমন কি আছে যে যেখানে যায় সেখানেই মোবাইল নিয়ে যায় চার্জ দেয় তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চার্জ দেয় তার বাথরুম যায় তখনও বাথরুমে মোবাইল নিয়ে যায় কেন তুমি তো মোবাইলটা বাথরুমে নিয়ে যাও করতে কি এমন পার্সোনাল জিনিস আছে ওর মোবাইলে যে আমাদেরকে নোকাচ্ছে সেটা জানার জন্য এদেরকে ডেকেছি মেন কথা হচ্ছে তোদেরকে ফোনটা চুরি করতে হবে বুঝলি কি বুঝলি বল এ বলে দে কি বুঝছি বলে দে ইয়ার বহুত হাসিন থা মারা সবসে জুদা
সপ্তাহ লাগ মা তখন তো গাঁট ঝুলি দিল মানা তোর ভালোবাসা গেল তেল নিতে কাদের কথাই আই বেশ আমি বুঝে গেছি চললাম আমরা আবে বান্টু বান্টু না মন্টু চুন্টু বেশ যাই হোক টাকাটা দিবি আর ফোনটা নিয়ে আসবি কিন্তু চুরি করে আনবি যেন না বুঝতে পারে যে আমি ফোনটা চুরি করেছি ওকে কাজ হয়ে যাবে দে তোর টাকা দিতে বলেছি পা দিতে নয় সবসময় চাঞ্চুর খেলা পা দিবে সেটা না কিন্তু লালু সর্দার বুঝে নেবে যে আমি চোর বটি চাইলাম দিল না কি করবো আমি জানতাম তো পারবি না দেখ আমি যাই আমার কোন টাকা লাগবে না ভালোই হলো টাকা পেয়ে গেলাম আর ফোনটাও পুরোনো হয়ে গিয়েছিল একটা নতুন মোবাইল কিনে নেবো বিল্লু ভাই তোমার কাজ হয়ে গেছে এনাও ফোন এবারে লালু প্রধানের মোবাইল আমার হাতে এলো কি এমন জিনিস আছে মোবাইলে যে এত সবসময় রাখতো মোবাইলটা ওর পাশে দেখি তো একবার বলে কি আছে এমন জিনিস কি বটে এটা দেখতো পড়ে দেখতো কি লেখা আছে বুঝতে পারছি না তো উল্টো কেন না সোজা করে পড় কোনদিন স্কুল গেছিস পড়তে পাবি এ মন্টু এ পড়তো এ দে মন্টুকে দে ও আমার প্রিয় প্রিয়া তুমি হলে আমার ছায়া তুমি হলে আমার প্রিয় সাদা ভালু আমি হলাম তোমার প্রিয় লালু এটি তোমার প্রিয় লালু ওই দেখি আমি ভাবলাম এমন কিছু পাবো যে রাতারাতি বড়লোক হয়ে যাব লাভ লেটার নিয়ে আবার কে বড়লোক তোমার তো লড় লেগে গেল পুরো লাভ লেটারই তো ছিল এখানে আর কি ছিল আবার একটা লিখে নেবো নতুন হ্যাঁ ভাই ঠিক বলেছি আমার 12,000 টাকা লস চলে গেল সত্যি জল কই বেড়েছে তোমার হ্যাঁ তাই তো তোমার কান্না দেখে মজা নাই আয়া তোর মজা হ তোর মজা I can't sleep at night so I just keep writing I don't need no help I don't need to